একটা আচ্ছা, এই নোংরাগুলো কি ডাস্টবিনে ফেলে নিয়ে যাও না ওই লাইনেই ফেলে দাও ফাঁকা দিয়ে? না, এই জঙ্গল তো এদিকে, জঙ্গল দিয়ে ফেলে। এই একটা ভুল কিন্তু তারপর এটা নিয়ে কি তুই কিছু বলবি? এই পুরো ট্রেনের নোংরা যদি এইভাবে লাইনে পড়ে যাবে তাহলে মোদি স্বচ্ছ ভারত মিশন কি হলো? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রেলওয়ে সেই যদি এরকম করে তো পাবলিক কি করবে? যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটা স্টেপ নিন যদি কিছু করা যায়। এই ট্রেন আবার বেরোবে কখন? মানে আধ ঘন্টা পরে এই ট্রেন আবার রিটার্ন আসবে? হ্যাঁ, মানে ওখান থেকে মানে দেহরাদুন থেকে আবার বুকিং আছে? হ্যাঁ। তো তার মধ্যে তোমাকে সব পরিষ্কার করে নিতে হবে? এই যে এখনই পরিষ্কার করে নিলাম। হ্যাঁ, সারা বগি হয়নি, শুধু এসিটা করে, শুধু বাথরুমগুলো করে। এবার ভেতরগুলো আমরা বাথরুম স্লিপার। আর দেখুন দরজা খুলে পুরো নোংরাগুলো সব ট্রাকে ফেলে দিল। চলুন আর একবার দেখানোর চেষ্টা করি। আর ক্যামেরাটা লুকিয়ে রেখেছিলাম যাতে বলতে না পারে, কতটা কথা বার করা যায় দেখি। এগুলো কি ডাস্টবিনে ফেলে দাও নাকি? ডাস্টবিন না, এই জঙ্গল আছে। ও আচ্ছা, জঙ্গলে হবে সব আস্তে আস্তে শুধরাবে একবারে। কি হবে? মানে তোমাদের উপর দিয়ে ওরকমই অর্ডার দেওয়া না যে জঙ্গল জঙ্গল দেখলে ফেলে দেবে? আমাদের যেরকম অর্ডার থাকে আমরা সেরকম করি। তোমার দোষ কি? বাইরে করলে তো আমাদের চাকরি চলে যাবে। ওরা বলে দিল এখানে ফেলে দেবে, ফেলে দেব। এবারে কি বলুন তো, আমরা তো নোংরা করি না, করে প্যাসেঞ্জাররা যদি একটা বড় গার্বেজে সব আমরা সারাদিনের ময়লা যদি রেখে দেয়, আমাদের নিতে সুবিধা হয়, ফেলতেও সুবিধা হয়। কিন্তু ওরা তো সেখানে ফেলে দেয়। আমরা কতবার হাতে করে নিই, কতবার করলাম। পাবলিককেও বুঝতে হবে না, পাবলিকে তো বুঝতে হবে যে আমি নোংরা করছি, এটা এরকম করে রাখা দরকার। বলুন এত নোংরা আমি কোথায় ফেলতে পারবো? আর তোমাদের ডিউটি কতক্ষণ চলে? এই তো আবার তো যাবে হাওড়াতে। আমাদের চলতে থাকবে, গাড়ি যতক্ষণ চলবে আমরা তো ডিউটি। মানে হাওড়া থেকে ছুটি পাবে তো? হ্যাঁ, হাওড়া থেকে ছুটি নিতে হবে। ধরুন এটা তিন দিনের গাড়ি। হ্যাঁ, 3 দিন করলাম। এবার তো কাজের চাপ আছে, বললো আরেকটা গাড়ি কর, আরেকটা গাড়ি হয়তো 3 দিনের করে নিলাম, তারপরে 2 দিন ছুটি, আবার 2-3 দিন, 4 দিন 5 দিন 6 দিন করলাম, আবার 1 দিন 2 দিন ছুটি। আচ্ছা, এইরকম। আর এগুলো তো বেডশিট ফেডশিট সব দিয়ে দিচ্ছে, তারপর দেরাদুনে গিয়ে সব ক্লিন হবে, পরিষ্কার জল ফল দিয়ে দেবে, নতুন করে তাদের করবে। আমরা এইটা এখন ক্লিন করে দিলাম, এবার দেরাদুনে শুধু কি করে বাথরুমটা করবে আর জলটা। দুরন্ত এক্সপ্রেসে চলেছি, খাবার টাবার ঠিকঠাক ছিল। এখানে তো দেখছি মানে মুখে নিতে পারবেন না, মানে বাঁচতে গেলে খেতে হয়, তাই ওর থেকে আর কিছু না। একটা কোয়ান্টিটি খুবই কম, কোয়ান্টিটি প্রচন্ড কম, দাম মানে ভেজ থালি আমাদের নিয়েছে 80 টাকা। 80 টাকা। সব থেকে যেটা বাজে লাগলো, মানে আমি তো এটা নতুন এক্সপিরিয়েন্স হলো, নোংরাগুলো সব ওইভাবে ফেলে দিচ্ছে পুরো বগি। একটা ট্রেনের কম নোংরা হয়, পুরো নোংরাগুলো পড়ে যাবে রেলে বা রেল লাইনে বা আশেপাশের জঙ্গলে। ভাবুন, রেল অ্যাথরিটি এটা তোদেরকে বলে রেখেছে। এইদিকে সেন্ট্রাল গভর্নমেন্টের মোদি স্বচ্ছ ভারত মিশন বলে চিল্লামিল্লি করছে, আর আমরা সব। তো এগুলো নিয়ে কমেন্ট করুন, দেখুন যদি কিছু হয় টুইট করুন।